বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন তিনটি মেশিনের কাজ দেখাবো যেগুলো দিয়ে আপনি গাছকে পরিচর্যা করতে পারবেন। প্রথমে এই মেশিনটিকে দেখুন, যেটা এক স্থান থেকে একটি গাছকে অন্য স্থানে এনে রোপণ করা যায়। আর এখন এই মেশিনটি দেখুন, যেটা দিয়ে আপনি এইসব গাছগুলোকে কি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। Through the highways till my shadow turns to sun rays and আর 3 নম্বরে এই মেশিনটি দেখুন, যেটা দিয়ে আপনি একটি গাছকে অনেক সুন্দরভাবে খুব সহজে কেটে ফেলতে পারবেন।